দেখো কিরকম দুজনে মিলে ঝগড়া করছে, একজন খাটের ওপরে একজন খাটের নিচে। কারেন্ট চলে গেল বলে কি তোদের ঝগড়া বন্ধ হয়ে গেল? হ্যাঁ রে, হ্যাঁ এই চললো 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 পিছন পিছন। এই ইনি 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 ঝগড়া করার জন্য খাটের উপর থেকে দৌড়চ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত থাকতে মুখে মুখে কেন? হাত থাকতে মুখে মুখে কেন? মারপিট কর। এইবার তোমার ওই ঝাঁটা দেখেছে। হুম হুম, এটা কি খেলা? এটা কি খেলা? ওর নামতে পারছে না, ওর অশান্তি লাগছে। কি ফোকাস! ও কে বলবে এদের 1 মাস বয়স হয়ে গেল ঝগড়া। হ্যাঁ, পেকে একেবারে তালতলায় চলে গেছে। চলে গেল কিন্তু ভাই, চলে গেল। ভাইকে ডাক, ডাক ভাইকে ডাক। হ্যাঁ ওই যে ডাকছে, আয় ভাই আয়, ভাই আয়। ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, ভাই আয়। ভাই এখন ঝগড়ার মুডে নেই, ও জানে যে কাম্মা এবার ঘর মুছবে, আমি ওই মোছা নিয়ে খেলা করব। নামতে পারছে না বলে যত ফোকাস। এসছে ভাই এসছে, ঝগড়া কর, ঝগড়া কর ভাইয়ের সাথে, কর ঝগড়া। মা রয়েছে, মা কিন্তু বকে দেবে, মা কচু বকবে। এটার ফোকাস বেশি। বলেছি না মেয়েরা শান্ত হয়, এ মেয়ে দুরন্ত বেশি। ও ও ও কি ফোকাস! চলে গেল। নামতে পারছে না, আবার কুই কুই করছে। এখন নামে না পুস্তাই, এখন নামে না। কামা ঘর মুছে নিক তারপরে। ওর সহ্য হচ্ছে না, ও নিচে রয়েছে আর এ উপরে রয়েছে, সহ্য হয়? সমানে ডেকে চলেছে। ও কি, সরে সরে যাচ্ছিস কোথায় তুই?